কাক আর রাজহাঁস। এক যে ছিল কাক, আর ছিল এক রাজহাঁস। একদিন কাক আর রাজহাঁসের মধ্যে কথা হচ্ছিল। কাক রাজহাঁসকে অনেক দুঃখ করে বলল, তুমি কি সুন্দর দেখতে, আমিও যদি তোমার মতো সাদা হতে পারতাম। আমার গায়ের রং কালো, তাই কি বিচ্ছিরি না দেখতে আমি। কাক বেশ কিছুদিন ধরে ভাবছিল, হয়তো রাজহাঁস জলে থাকে বলেই তার গায়ের ময়লা ধুয়ে ধুয়ে ফর্সা হয়ে গেছে। যেই না ভাবা অমনি কাকটি সেই মতো কাজ করতে শুরু করলো। কাক জলে নেমে পড়ল, তারপর জলে বার কয়েক ডুব দিয়ে সে পাড়ে উঠে এলো। কিন্তু নিজের দিকে তাকিয়ে কাক দেখলো সে আগের মতোই কালো রয়ে গেছে। তারপর কাকের মনে হলো শুধু জলে নামলেই হবে না, ওই জলেই তাকে থাকতে হবে। এই ভেবে সে দিন রাত জলেই থাকতে লাগলো। কাক যতদিন ডাঙায় ছিল যত্রতত্র উড়ে গিয়ে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারত, কিন্তু জলের মধ্যে তো আর কাকের খাবার পাওয়া যায় না। প্রচণ্ড খিদে পাওয়া সত্ত্বেও কাক জেদ করে জল ছেড়ে উঠল না। এদিকে না খেয়ে খেয়ে সে ক্রমে শীর্ণ হতে যেতে লাগলো। এমনি করেই জল থেকে কাক সাদা হওয়া তো দূরের কথা, না খেয়ে একদিন মরেই গেল। গল্পটির উপদেশ হলো, জন্মগত প্রকৃতির বিরুদ্ধে না যাওয়াই ভালো।